একদিন একটি কুকুর বনের পাশে একা ঘোরাঘুরি করছিল। হঠাৎ সে দেখলো এক শিয়াল তার ছানাপোনা নিয়ে জঙ্গলে ঢুকছে। কুকুর দৌড়ে শিয়ালকে গিয়ে বলল, আমি বড্ড একা। যদি কিছু মনে না করো, আমরা কি একটা পরিবারের মতো থাকতে পারি না? শিয়াল একটু ভেবে বলল, হ্যাঁ, তা মন্দ হয় না। জঙ্গলে অন্য পশুদের উৎপাত যা বেড়েছে, একসঙ্গে থাকলে মোকাবিলা করা যাবে, আর বাচ্চাগুলো রক্ষা পাবে। কুকুর আর শিয়াল এবার থাকার জায়গা খুঁজতে লাগলো। বনের ভেতর গাছপালা থাকলেও থাকার জন্য নিজেদের একটা গুহা দরকার, নয়তো রোদ বৃষ্টিতে শিয়াল ছানাগুলো মারা যাবে। অনেক খোঁজাখুঁজির পর তার একটি গুহা পেল। এটাই আমাদের ডেরা। শিয়ালও খুশি হলো। বাচ্চাগুলো তিরিং বিরিং করে লাফাতে লাফাতে ভেতরে ঢুকলো। বাহ, বেশ বড় তো ডেরাটা। কিন্তু কুকুর বা শিয়াল কেউই বুঝলো না ডেরাটা আসলে একটা সিংহের। সে গেছে শিকার ধরতে, তাই ডেরাটা ছিল খালি। কুকুর, শিয়াল আর বাচ্চাগুলো ডেরার সামনে বসে খোশ গল্প করছিল। এমন সময় তারা দেখলো একটা সিংহ এগিয়ে আসছে ডেরার দিকে। বাচ্চাগুলো ভয় পেয়ে গেল। তারা কাঁদতে শুরু করলো। কুকুর শিয়াল দুজনে তাড়াতাড়ি ডেরার ভেতর ঢুকে পড়লো। এখন উপায়? সিংহ এসে তো আমাদের খেয়ে ফেলবে। এদিকে বাচ্চাগুলো কেঁদেই চলেছে। সিংহ আর মাত্র কয়েক কদম দূরে। কি করবে ভাবতে ভাবতে তাদের মাথায় একটা বুদ্ধি আসলো। সিংহটা যখন গুহায় ঢুকতে যাবে, তখনই কুকুর জোরে জোরে শিয়ালকে বলল, বাচ্চাগুলো এমন হাউমাউ করে কাঁদছে কেন গো? উত্তরে শিয়ালও গলা উঁচিয়ে বলল, ওরা অনেকদিন ধরে সিংহের কলিজা খায় না, তাই কাঁদছে। দুদিন আগেই তো সিংহের কলিজা আনলাম, সেটা দাও। ওটা তো বাসি হয়ে গেছে। আমার বাচ্চারা পচা কলিজা খায় না। সিংহের তাজা কলিজার মজাই আলাদা। ওরা ওটাই খাবে। ঠিক আছে, ওদের চুপ করতে বলো। একটা সিংহকে এদিকে আসতে দেখেছি। এখনই ওর কলিজা নিয়ে আসছি। সিংহ এসব কথাবার্তা শুনে ভয় কাঁপতে শুরু করলো। সে ভাবলো, ভেতরে নিশ্চয়ই ভয়ঙ্কর কোনো জন্তু আছে। বাপ রে, বাচ্চাদের সিংহের কলিজা খাওয়ায়। এই বলে সে দৌড়ে পালিয়ে গেল। ওদিকে কুকুর, শিয়াল ছানাগুলো নিয়ে সুখে শান্তিতে ওই ডেরায় বাস করতে লাগলো।